আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। এবার বন্যার পানিতে ভেসে গেল ঘুমন্ত দুই যুবক। তো চলুন বন্ধুরা বিস্তারিত সংবাদ জেনে নিই কোথায় ঘটনাটি ঘটেছে। কিশোরগঞ্জের ভৈরব বাজারে মেঘনা নদীর ভাঙনে দুটি রাইস মিল সহ 15টি ঘর নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এই রাইস মিলে ঘুমন্ত দুই যুবক স্রোতে ভেসে গিয়ে নিখোঁজ হয়েছেন। এছাড়া শতাধিক বস্তা ধান ও চাল নদীতে বিলিয়ে চলে গেছে। রবিবার সকাল 9:30টার দিকে মেঘনার পাড়ে এই ভাঙন শুরু হয়। নিখোঁজ যুবকরা হলেন মোহাম্মদ শরীফ 35 বছর বয়স, মোহাম্মদ মোস্তাক মিয়া 28 বছর বয়স। ভাঙনের সময় তারা ঘুমন্ত অবস্থায় ছিল বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা ও মিলের শ্রমিকরা জানান, রবিবার সকাল 9:30টার দিকে হঠাৎ করে মেঘনা নদীর পাড়ে দুই রাইস মিলের ভাঙন শুরু হয়। দুটি রাইস মিলে 30টি কাঁচা ঘর ছিল। এসব ঘরে মিলে নারী পুরুষ শ্রমিকরা থাকতো। এছাড়া মিলের মালপত্র মজুত রাখা হতো ঘরগুলোতে। নিখোঁজ শ্রমিক শরীফের ছেলে হানিফ মিয়া বলেন, সকাল 9:30টার দিকে আমরা রাইস মিলের মাঠে কাজ করছিলাম। হঠাৎ দিকে মিলের পূর্ব পাশে ভাঙন শুরু হয়। দৌড়ে গিয়ে দেখি আমার বাবা নাই। প্রত্যক্ষদর্শী শ্রমিক আব্দুর রশিদ জানান, চোখের পলকে রাইস মিলটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভৈরবের ফায়ার স্টেশনের ইনচার্জ আজিজুল হক রাজন জানান, খবর পেয়ে ফায়ার কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছেন। নিখোঁজ দুজন শ্রমিককে পানি থেকে উদ্ধারের জন্য কাজ করা হচ্ছে। এখনও তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। উপজেলা নির্বাহী অফিসার সাদিকুর রহমান সবুজ জানান, নিখোঁজ দুজন শ্রমিককে উদ্ধার করতে ফায়ার কর্মীরা কাজ করছে। প্রাকৃতিক দুর্যোগে মানুষের কোনো হাত নেই। ভাঙন রোধকল্পে পরবর্তী করণীয় বিষয়ে আমরা দ্রুত ব্যবস্থা গ্রহণ করব। তে বন্ধু, এবারে যে ভয়াবহ বন্যা হয়েছে তা সর্বকালের শ্রেষ্ঠ ভয়াবহ বন্যা হচ্ছে। সেই বন্যায় ঘুমন্ত দুই যুবক ভেসে গেল বন্যার পানিতে। এ বিষয়ে আপনাদের মূল্যের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।